নমস্কার, শুভ সন্ধ্যা। ঈশানী বাচিক চর্চাকেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের এত সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য নিউ টাউন উৎসব কমিটিকে অনেক কৃতজ্ঞতা জানাই। আজ যখন চারিদিকে অশান্তির বাতাবরণ সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে সম্প্রীতির বাণী ছড়িয়ে দিতে আমাদের নিবেদনে কবিতা কোলাজ সাম্যের গান। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। গাহি সাম্যের গান। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্টিক গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটি। আমাদের প্রাইমারি স্কুলের কলুখা সাহেব সাদা দাড়ি, মাথায় ফেজ ড্রিল করাতেন। টান পা টান পা টান পা সস্নেহে সতর্ক করতেন। বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেশতার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে চলছে। বদ্রমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে সোনালী গোবিন্দ ভোগে। খামারে টিকড়ে পড়ে সোনালী আলো। বদন মাঝে আক্রান্ত জীবতী গঙ্গায় বৈঠা টেনে ধরত হোসেনুর মাঝি। সামনে চলো মাঝি, সামুতে কাঁসা ফাঁকির গান, সোরা বালির স্বর আর ঘুড়ি ঝালার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ, কোনো ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরীর চাঁদের অকৃপণ আলো করে তার উপর। আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দিয়ে যায়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দি, গণেশ পাইন আর বকুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজহারউদ্দিনের সঙ্গে শচীনের দৌড়, খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নঈমুদ্দিনের তদারকি চিৎকার। বিজয়ন, আকিল, কুলজিৎ, বাইচুন, মাঠটাকে আরো বড় করো, মাঠটাকে আরো বড় করো। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে। আমাদের মাঠটা দিন দিন আরো ছোট হয়ে যাচ্ছে। মাঠটাকে আরো বড় করা দরকার। অনেক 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 বড়। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে।
বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না। খোকাকে শুয়ে দাও, খোকাকে শুয়ে দাও, তোমার বুকের ওম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুয়ে দাও। গায়ে কাঁথাটা টেনে দাও। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে। মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে। তোমার ফুলুর মতো সরু চাঁদ, তোমার চুলের মতো কালো আকাশে। বর্ষার খোলা জল মাঠ ছাপিয়ে নদীতে মিশে গেছে। কুমোরপাড়ার বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধহয়, বোধহয় ভেসে গেছে জলের তোড়ে। অভাবের টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায়। নলবনের ধার দিয়ে, পান বরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো, আলো পড়েছে খোলা জলে রামধনুর মতো, রামধনুর মতো এই রাত্রির বেলা। ধান খেতে ভাসিয়ে জল গড়ায় নদীতে, স্টিমারের তলায় আমাদের অভাবের মতো, ঠিক আমাদের কপালের মতো। আমাদের পেটে তো ভাত নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও। তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে? তবু কেন এই স্টিমার শস্যতে ভরে ওঠে? আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব পাথরকে ঘুরিয়ে যায়? শোনো, বাঁকের মুখে পড়ার মাঝে হাত দিয়েছে। শোনো, বাড়ি এসো। ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি। খোকাকে শুয়ে দাও, খোকাকে শুয়ে দাও। নিন্দার বউ সাথে একটু দিয়েছে। এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুঝিয়ে মরবো না। এবার আমরা ধান তুলে দিয়ে অন্ধকারে কাঁদবো না। এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না। বাঁকের মুখে কে যাও? কে? লণ্ঠনটা বাড়িয়ে দাও, লণ্ঠনটা বাড়িয়ে দাও। আমাদের বাঁকের রূপনারায়ণের স্রোত ফিরে যাক। আমাদের সড়কিতে কেউটে আধার ফর্সা হয়ে যাক। আমাদের হৃৎপিণ্ডের তাল দামামার মতো ঝড়ের চেয়েও তীব্র আমাদের গতি। শাসনের মুকুর মেরে কত কাল চুপ করে রাখবে? এসো, বাইরে এসো। আমরা কেড়ে যাব না, আমরা মরে যাব না, আমরা দেশে যাব না। নিঃস্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ, আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে। এসো, বাইরে এসো। আমার হাত ধরো। পরাণ মাঝি হাত দিয়েছে। ওই ছেলেটা যেরকম দিয়ে আঁকে, তুইও তো ঠিক সেই রং দিয়ে আঁকিস। যেমন করে মায়ের কাছে ঘুমোই, তুইও তো ঠিক তেমনি শুয়ে থাকিস। দুই বাড়িতেই মাচায় তোলে কুঁড়ি। ওর ছবিটা ছিঁড়বি কেন তুই? ওই ছেলেটা যেমন ওড়ায় ঘুড়ি, তোর ঘুড়িও তেমনি ওড়ায় হাওয়া। এক নদীতেই ডুব দিয়ে স্নান করিস। ওদের উঠোন দিয়েই আসা যাওয়া। ওই উঠোনের ছড়া সুযোগের কালি কেউ কি দেবে আনন্দে হাততালি? ওই ছেলেটা যে মন্তরে ঘুমোয়, সাত সাগরে ভাষায় সোনার তরি, সেই মন্তরে উধাও করে তোকে দেবান্তরে ফেলতে আসে করি। কেউ যদি তার ঘর তুলে ওর গাঙে, ছাপটা লেগে তোর ঘুমতো ভাঙে। ওদের বাড়ি পাতায় ছাঁ করে তোদের চালু শুকনো
আগুন হাতে অমঙ্গলের হাওয়া, শত্রুরা মশাল নিয়ে খাড়া, লাগলে আগুন তুই কি পাবি ছাড়া? তোর ক্ষোভে আর ওর ক্ষোভে কি তফাৎ? তোর খিদে আর ওর খিদে তো একই, রক্ত যখন একই রঙে রাঙা। তোর ব্যথা ঠিক, ওর ব্যথা কি একই? দুঃখ পেয়ে কাঁদছে যন্ত্রণায়, হাত বাড়িয়ে বল কে, ভাই আয়, ভাই আয়। আমার ঘরের বয়ে থাকেন রাখো করি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখো করি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদিরপুরের জাহাজ কাটে। হপ্তা চাপায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাক্ষহরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহ রাখা শুধু চাচা কোথায় ডরাও, আমি বলি কোথা তো নয়, খিদে ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জিহাদ জানের লড়াই। রাক্ষহরি বলে দাদা বাকি রাখো, কষ্ট চাপায় সবই আগের জন্ম পাবে। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। এসেই বলি তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্য বাড়ে। এভাবেই দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বাবুল পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো, আল্লাহ রাখা লাফিয়ে এলো শরীফি হাতে। রাক্ষহরির তেল পাকায় বাঁশের লাঠি, ফাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, চাচি দেখো এসব খবর সত্যি কিনা। আল্লাহ রাখা বলে কাপড় নেছো চেঁচায় রাক্ষহরি, আর ছুবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখে রাগে, যখন হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতার সায়ে, পরস্পরের সরকি এবং লাঠির বাড়ে। তার যে কত রক্তে সেদিন ভিজছিল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি রাক্ষহরি কাতরেছিল জলের তরে, আল্লাহ রাখা চাইছিল এক আঁচলা পানি। বহু বছর লাগলো আমার শেখা শুকোতে, দেখেটা নয় মনের খাটাই আসল টাকা। ঘরে যে যাই সে ইচ্ছেটা আমার ছিল না, ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবুও সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই। ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া, আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ছুরি। টলটলে জল তাল পুকুরের পার্টি নিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়াই খুঁড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও করে মনে ধোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে কারিম, লাগাই দুটোর কানাই রাক্ষহরির খোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে কারিম, লাগাই দুটোর কানাই রাক্ষহরির খোকা। তোমাকে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ারে নিভৃত অন্তরালে। মিথ্যা শুনি ভাই
যাদের কবিতা ছিল তারা হলেন কাজী নজরুল ইসলাম, দেবেশ ঠাকুর, রাম বসু, রত্নেশ্বর হাজরা এবং রঞ্জন প্রসাদ। আর আপনাদের সামনে ঈশানী বাচিক চর্চা কেন্দ্রের পক্ষ থেকে ছিলাম আমি পাপড়ি দাস, আমি অনিতা ভট্টাচার্য এবং সেই সঙ্গে নিউ টাউন উৎসব ও মেলা কমিটির সকল সদস্যকে আমাদের আন্তরিক ধন্যবাদ, শ্রদ্ধা এবং একজনের নাম না বলেই নয়, যার জন্য আমরা এখানে আসতে পেরেছি, সেটা হলো সমাধিকেও আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ